আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী দেশ কিংবা বিদেশ যে যেখান থেকেই আজকে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে আমাদের কৃষাণ টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন ডিসেম্বর মাস অতিক্রান্ত হয়ে গেছে, জানুয়ারিতে পদার্পণ করেছে। পৌষ মাঘ এই দুইটা মাস শীতকাল। এই শীতকালে ছাগল পালন করতে খামারিদেরকে কিন্তু অত্যন্ত কষ্ট করতে হয়। অনেক খামারিরা এই সময় যখন রোগ ব্যাধি আক্রমণ করে খামার কিন্তু নিশ্চিহ্ন হয়ে যায়, ছাগল মরে ঝরে সাফ হয়ে যায়। অবশেষে এই অপবাদটুকু লাগিয়ে যায় যে ছাগল পালনে লস, এরকম কিছু লাগিয়ে যায়, অথচ তার ম্যানেজমেন্টের ত্রুটির কারণে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছেন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম যে হচ্ছে এখানে বেশ কিছু ছাগল চড়ানো হচ্ছিল মুক্তচারণভাবে, গ্রামীণ পর্যায়ে দরিদ্র জনগোষ্ঠীর যেভাবে ছাগল পালন করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি, তার সঙ্গে কথা বলবো, এই ছাগল পালন বিষয়ের ইতিকথা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছি। ভালো আছেন না? জি। তো আজকে ছাগল কখন নিয়ে আসছেন মাঠে? মাঠে নিয়েছি সকালে। সকালে নিয়ে আসছেন না? কতগুলো ছাগল আছে? ছাগল আমার আছে 11টা, আর আমার এক বাইস্তের আছে 20টা। 20টা না? মিজান নাম। মিজান, আচ্ছা। এরকমভাবে যে সারা মাঠে যে ছাগলগুলো দেখতে পাচ্ছি, এরা পারিবারিক পর্যায়ে যারা 5টা 10টা 20টা এরকম সবারই না? এত ছাগল কেন নাই, আছে 2টা 4টা এরকম সবারই আছে, কিন্তু তার মেজান তো আমার 22টা মেজানের একটু বেশি। আচ্ছা, আপনারা এই ছাগলগুলোকে কিভাবে পালন করতেছেন, বা সকাল সন্ধ্যা টু কিভাবে খাবার বা কিভাবে দেখাশোনা করতেছেন এই বিষয়ে? দেখাশোনা করতে মাঠে আমি নিয়ে যাচ্ছি, খাওয়াটা বাজ্যা কিছু গুঁড়ো পানি খাওয়ায় আবার খড়ে থোনে। ছাগলটা মাঠে নিয়ে আসেন কখন? ওই 9টা 10টার দিক। 9টা 10টার দিক, যখন আর কি ওই যে শিশির যখন এই যে কুয়োটো শুকে যায় তখনই নিয়ে আসে। তখনই নিয়ে আসা হয়। আবার এই যে এখন নিয়ে যাবেন কখন? এই তো এখন দৈনিক নিয়ে যায় এতবেলা, তো এখন বাড়ির কাছে এই জন্য একটু দেরি করতেছি। নিয়ে যাবেন কখন? এখনই না? আধা 10 মিনিট বাদে নিয়ে যাবো। ছাগল মানে এতদিন পালন করতেছেন, কত বছর হলো? ছাগল ফেলছি আমি প্রায় 8-10 বছর। 8-10 বছর, মানে দীর্ঘদিন একটা অভিজ্ঞতা। 10 বছর বেশি হবে। আচ্ছা, আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু একসময় ছাগল চড়াতেন? জি জানতেন? জানি। এটা কিন্তু কেউ যদি মনে করে যে হালাল রুজি দরকার, এখান থেকে ছাগল পালন করে সে অন্বেষণ করতে পারবে, তাই না? জি পারবে। আচ্ছা, আপনার এই 10-11টা ছাগল পালন করতেছেন, আপনি কি অনুভব করতেছেন? এটা কি আসলেই লাভজনক? হ্যাঁ আছে, মোটামুটি লাভজনক আছে। এবছরে কতগুলো খাসি বা ছাগল বিক্রি করছেন? এবছরে মোটামুটি মনে হয় 50 সঠিক বেচবো না আমি। আশা আছে যে আল্লাহ রোগ বালাই না দেয়। আচ্ছা, রোগ বালাই কি এ যাবত কি বড় ধরনের কোনো রোগ বালাইয়ের সম্মুখীন হয়েছেন? হ্যাঁ হয়, ধরো একটা মারা যায়, কিন্তু চিকিৎসা করি, কিন্তু বাঁচার পারি, বাঁচে না, আল্লাহ নিয়ে। আচ্ছা, এই যে প্রত্যেকটা প্রাণী সম্পদ অফিস আছে উপজেলা ভিত্তিক, তাহলে সেখান থেকে কোনো সহযোগিতা পেয়েছেন? আমরা কোনো সহযোগিতা পাই নাই, আমার কেউ খোঁজও নেয় নাই। না। আচ্ছা, এই যে গেল করোনার মধ্যে তো খুব দুর্বিষহ অবস্থা গেছে, তখন কি আপনাদের কি কোনো প্রণোদনা বা এরকম কোনো? না, আমার এরকম কোনো অনুদান দেয় নাই, আমরা কোনো পাইও নাই, কেউ দেখেও নাই না। আপনারাও কি কখনো গিয়েছেন? আমরা জানি না যে এসব বিষয়ে কোনো যাওয়া লাগে কিনা, আমরা যাইও নাই। আচ্ছা, আপনার যেহেতু 10টা আছে, আরো কি ভবিষ্যৎ প্ল্যান আছে, আরো কি বাড়ানোর ইচ্ছা আছে? ও 10টা 15টা 18টা হয়, আবার বেশি কমাই ধরো। আচ্ছা, এর পরবর্তীতে আপনাকে যখন প্রাণী সম্পদ অফিস থেকে তালিকাভুক্ত করা হবে, আপনি কি এরপরে আপনাকে ডাকা হলে আপনি যাবেন? হ্যাঁ অবশ্যই যাবেন। সরকার সব এই যারা এই কৃষি দিকে আছে, সরকার কিন্তু সোচ্চার, সব কৃষকদের সহায়তা করতেছে। এখন আপনারা অবজেকশন করতে পারেন যে মাঝখান থেকে কিছু কুচক্রী মানুষ তারা হয়তো বা কাট করে ফেলছে, খেয়ে ফেলছে। এজন্য নিজেকে অন্বেষণ করে নিতে হবে। আপনাকে ওই যে বলে না যে বাচ্চা যদি দুধের জন্য কান্না করে মারি দিতে হবে, কিন্তু কান্না না করলে সহজে বুঝতে পারবে না। এজন্য আপনাকে সন্ধান করে নিতে হবে। আমি আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আজকে দেখলাম আপনার সাথে কথা বললাম। যখন আমরা প্রাণী সম্পদ অফিসে আপনাকে নিয়ে কথা বলবো না, তখন কিন্তু আরো একটু ভালো লাগবে। তো আপনি অবশ্যই, আপনাকে ডাকা হলে আপনি যাবেন। অবশ্যই যাবো। আচ্ছা, এখন আমরা কথা বলতেছি হচ্ছে ছাগল পালন। এবার কি ভ্যাকসিনেশন করছেন ছাগলের? না, ভ্যাকসিন করা হয়নি। না। ছাগলের সবচেয়ে বড় যে রোগ সেটা হচ্ছে পিপিআর। এই পিপিআরের ভ্যাকসিন প্রাণী সম্পদ অফিস থেকে দেওয়া হয়, এটা করা হয়নি না। এই শীত এটা খুব তাড়াতাড়ি করবেন। আর আমি ডিওয়ার্মিং তথা কৃমিনাশক এটা কি দেন? আমি কিছু ওই AD3 করছি, আর ওই ভিটামিন ক্যালসিয়াম খাওয়াইছি। এমনি হচ্ছে ডিওয়ার্মিং কৃমিনাশক কি প্রয়োগ করছেন, বা কৃমির ওষুধ কতদিন? হ্যাঁ, কৃমির ডোজ খাওয়াইছি। ধর আমার খাওয়ানোর পরে আমার সাইডে ছাগল ধরেন জাপ গেছে, ধরেন মাছ ডাইরেক্ট সাইডে জাপ গেছে কৃমির খাওয়ানোর পরে। আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি চাচা মিয়া, আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চাচা মিয়া ভালো আছেন? ভালো আছি। আচ্ছা, আপনি আজকে কি ভেড়া চড়াচ্ছিলেন না? বেড়া চড়াইছি। আপনার কয়টা ভেড়া আছে? 7টা। 7টা, মাশাআল্লাহ। শুধু ভেড়াই নাকি ছাগলও আছে? না, বেড়াই কয়েকটা। ভেড়াই কয়েকটা না? আপনার মুখে দেখতে পাচ্ছি বসন্তের দাগ ছিল মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, এক সময় ইয়ে ছিল। এটা কত বছর আগে হয়েছিল? বহুত দিন। বহুত দিন আগে। আপনার কয় ছেলে মেয়ে? 3টা। 3টা ছেলে মেয়ে। 3টা ছেলেই নাকি? 3টে ছেলে 2টি মেয়ে। ও আচ্ছা। ছেলেরা ঠিকমতো কি দেখাশোনা করে? হ্যাঁ, যেটু করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনি এই পাশাপাশি এই বৃদ্ধ বয়সে ভেড়া চড়াচ্ছেন মাঠে। হ্যাঁ, সেই 1450 বছর আগের কথা, যখন একসময় মরুতে কিন্তু ছাগল ভেড়া এভাবে চড়ানো হতো, তাই না? হ্যাঁ হ্যাঁ। তো আপনি কেমন লাগে আপনার, মানে ছাগল যখন মাঠে নিয়ে এসে রাখেন তখন আপনার কেমন অনুভূতি হয়? না, অনুভূতি মোটামুটি এই এগার পালন টালন করি, এই একটা আনন্দই থাই আর ভালোই কি, লাগে। ভালোই তো লাগে। ভেড়া কি বাড়াবেন আরো? বেড়া ইচ্ছে করলে এখন ওই যে বেড়ার 2টি বেশ বিক্রি করছি কিছুদিন আগে, আর এই যে এখন এই কয়েকটা আছে। ভেড়ার বাজার মূল্য কি? যেগুলো প্রেগনেন্ট আছে অর্থাৎ গর্ভবতী ভেড়া আছে সেগুলোকে বিক্রি করেছেন কখনো? না, সেটা দাম আছে 4,000, 6,000, 7,000, 5,000 এই এরকম দাম। জিনিসপাত দেখে আর ওই যে ভেড়ার রোগ ব্যাধি কিরকম হয়? রোগ ব্যাধি হয়, ওই আতুরি ডাক্তার টাক্তার দিয়া চিকিৎসাপত্র করায়, ওষুধপাতি খাওয়ায়। ভ্যাকসিন ট্যাকসিন কি দেন? না, ভ্যাকসিন দেয়নি। ভ্যাকসিন দিবেন ইনশাল্লাহ। আমরা ওই যে বেড়াটার মনে কৃমি নাশক কি ওইছে নাকি, ওই দেয়ার ওইটা না, হয় ওই শালা খাচ্ছে, ঘোড়া কার ঘোড়া? চেচ্ছে না, ঘোড়াটা আমার গ্রামেরই। সোমার। আচ্ছা, তাহলে আপনার হচ্ছে ভেড়ার আরও কেউ যদি ভেড়া কিনে দেয় বা কোনো সংস্থার থেকে দেয়, আপনি কি ভেড়া নেবেন? লেব, দিলি পরে লেব, নেবেন পালার জন্য? পালার জন্য। এখন আর কর্ম তো আর বাড়ি কর্ম তো করতে পারি না, এখন বয়স হয়ে গেছে। বয়স হয়ে গেছে। এখন এই ঘরে তাহলে 5টা আছে, আর যদি কিছু ভেড়া দেয় আপনি মানে নিতে আগ্রহী আছেন? আসি। নিতে আগ্রহী আছেন। দেশ বিদেশ থেকে অনেক ভাই হয়তো যোগাযোগ করবে ইনশাল্লাহ। যদি হয় আমি খুব তাড়াতাড়ি আপনার সাথে আবার দেখা করব। আর ওই যে চাচা মিয়াকে বলছি, ওনারা আসবে প্রাণী সম্পদ অফিসে, ওখানে আমিও থাকবো ইনশাল্লাহ। আর ছাগলের ভ্যাকসিনেশন বিষয়ে এবং ওষুধপাতির বিষয়ে কথা হবে। ঠিক আছে চাচা মিয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।